আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে ময়দা এবং মুরগির মাংস দিয়ে খুবই মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করব ইফতারের জন্য। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। প্রথমেই ময়দার একটা ডো তৈরি করে নিব। এর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী 1/3 চা চামচ পরিমাণ লবণ, 1/3 চা চামচ পরিমাণ কালি জিরা এবং 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে টাইট একটা ডো তৈরি করতে হবে, ডোটা যেন খুব বেশি নরম না হয়। ডো তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে কোনো কিছু দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ভেতরের পুরের জন্য এখানে আমি 250 গ্রাম পরিমাণ বোনলেস চিকেন নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুনের কোয়া, 1/2 ইঞ্চি পরিমাণ আদা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম কিউব করে কেটে দিয়েছি, 2টা কাঁচামরিচ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গাজর কিউব করে কাটা। সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার ব্লেন্ড করা মাংসের সাথে স্বাদ অনুযায়ী লবণ, 1/2 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1/2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1/2 চা চামচ পরিমাণ ভিনেগার এবং 1 কাপ পরিমাণ ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মিশ্রণটা যেন খুব বেশি নরম না থাকে। যদি মিশ্রণটা নরম থাকে তাহলে সেক্ষেত্রে এর সাথে আরও কর্নফ্লাওয়ার অথবা ব্রেড ক্রাম্বস মিশিয়ে একটু টাইট করে নিতে হবে। তো আমার এখানে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু 5 মিনিট রেস্টে রেখে দিলে আরও কিছুটা টাইট হয়ে যাবে। 5 মিনিট পর এখান থেকে অল্প অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে আমি এরকম হাতের সাহায্যে শেপ দিয়ে দিব। সবগুলো আমি একই সাইজে একই শেপে তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে ময়দার যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিব বড় করে। আমরা সিঙ্গারার জন্য সাধারণত যেরকম রুটি বেলে নিই ঠিক সেরকম পাতলা করে একটা রুটি বেলতে হবে। রুটি বেলা হয়ে গেছে। এবার এরকম একটা কুকি কাটারের সাহায্যে আমি এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। যে কোনো সাজ দিয়ে আপনারা এরকম গোল শেপে কেটে নিতে পারেন, এতে করে সবগুলো একই সাইজের হবে এবং গোল হবে। বাড়তি যে অংশগুলো থাকবে সেগুলো দিয়ে পরবর্তীতে আবার রুটি বেলে নেওয়া যাবে। এবার একটা একটা নিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। মাঝখানে আমি এরকম চিকেনের পুরটা দিয়ে সাইড থেকে এভাবে একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে করে পরবর্তীতে খুলে না যায়। তারপর এটাকে সিল করার জন্য আমি এরকম একটা লবঙ্গ ব্যবহার করছি, এতে করে পরবর্তীতে এগুলো আরও নাড়াচাড়া করলেও খুলে যাবে না। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি আর সবগুলো আমি একইভাবে তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল মিডিয়াম গরম করে নিয়েছি। তেলের বুদবুদ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি তেলটা খুব বেশি গরম করিনি। আমরা সিঙ্গারা যে পদ্ধতিতে ভাজি ঠিক সে পদ্ধতিতেই ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলো ভাজতে হবে যাতে করে চিকেনের পুরটা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। উল্টে পাল্টে সবগুলোকে আমি হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এক একটা ব্যাচ 10 মিনিট করে ভেজে নিলেই এগুলো পারফেক্টলি ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নিব।
আশা করছি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।